আজকের ভিডিওতে আপনাদের এই টিভিটি মেরামত করে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই টিভিটির সমস্যা হচ্ছে, দেখেন আমি টিভি প্যানেল খুলে রাখছি এবং প্যানেলের সাইডে যে COF লাগানো আছে এগুলোতে হালকা টাচ করলেই স্ক্রিন আসতেছে এবং তবে স্ক্রিনের যে ছবি সেটা কিন্তু নিচ থেকে উপরে দেখুন এভাবেই মানে ঢেউ খেলতেছে আর কি। তো এটি হচ্ছে প্রবলেম। তো চলুন তাহলে দেখি এই সমস্যাটি কি করে মেরামত করা যাচ্ছে। এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে সাইডের যে কফ এটা কিন্তু হাত দিয়ে টাচ করলেই স্ক্রিনে যেহেতু পরিবর্তন ঘটতেছে, এমনিতে কিন্তু ব্ল্যাক থাকতেছে, আর হাত দিয়ে টাচ করলেই কিন্তু স্ক্রিনের যে গ্রাফিক্স সেটা কিন্তু নিচ থেকে উপরের দিকে ঢেউ খেলতেছে বা নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। তার মানে সিগন্যাল মিসিং থাকতে পারে। তো কোন সিগন্যালটি মিসিং সেটা আইডেন্টিফাই করার জন্য সাইড কফে ভোল্টেজগুলো মেপে দেখে নিতে হবে। 1.4 ভোল্ট আর ওই টেস্ট পয়েন্ট, এটা হচ্ছে ওই টেস্ট পয়েন্ট 1.6 ভোল্ট দেখাচ্ছে, আর স্ক্রিনে দেখেন পরিবর্তন কিন্তু হচ্ছে। আর যদি গ্রাফিক্যাল ইন্টারফেসে একটু দেখি ওই সিগন্যাল আছে কিনা, ও এখানে দেখুন যে এটা হলো ওই টেস্ট পয়েন্ট, যেখানে মানে সিগন্যালটা দেখাচ্ছে ওই সিগন্যাল, এইটা না, এই যে এইটা হচ্ছে আসলে ওই সিগন্যাল কিন্তু এরকমটা না, ওই সিগন্যালের ওয়েব ফর্মটা এরকমটা নয় আমার জানা মতে। আমি আপনাদের দেখাচ্ছি ওই সিগন্যালটা কেমন হয়। এই যে এখানে টিকন প্রসেসর থেকে ওই সিগন্যালটা চলে গেছে আর এখানে মার্ক করে দেয়াই আছে ওই টেস্ট পয়েন্ট। এখানে দেখুন সিগন্যালটা কেমন হয়, এই যে এই রকমটা হবে। আমি আপনাদের এটা জুম করে স্ক্রিনে দিয়ে দেব, আসলে এখানে মাঝখানে কিছু সিগন্যালগুলো বোঝারও বিষয় আছে। তো এইরকম হবে ওই সিগন্যালটি। তো ধরে নিতে পারি আসলে ওই সিগন্যাল মিসিং আছে, আর অন্যান্য আরও সিগন্যাল মিসিং থাকতে পারে, তবে ওইটা মিসিং আছে। তো ওই সিগন্যালটি জাম্পার করব। এই জাম্পার কানেকশনের বিষয়টি হচ্ছে কি, এটি কিন্তু খুবই সূক্ষ্ম আর অবশ্যই আয়রন ভালো লাগবে, তাছাড়া কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। আর যদি আয়রন ভালো এবং সূক্ষ্ম কাজে আপনি যদি পারদর্শী হন, সেক্ষেত্রে অনায়াসে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর এখানে যে জাম্পার ওয়্যারটি ব্যবহার করতে হবে সেটিও কিন্তু খুবই চিকন জাম্পার ওয়্যার লাগবে। তো আমি জাম্পার ওয়্যার নিয়ে নিচ্ছি আর এটাতে আগে একটু মাথায় ঝালাই লাগিয়ে নিচ্ছি, মানে একটু সামান্য একটু রাং লাগিয়ে এখানে টাচ করতে হয়। আর অবশ্যই সোল্ডারিং যে পেস্ট সেটি দিয়ে নেবেন, আগে ঝালাই কিন্তু করে নেবেন। আর খুব বেশি আসলে টাচ করার চেষ্টা করবেন না, এক টাচে চেষ্টা করবেন যেন জাম্পারটি করা যায়। তো এভাবে সাইড কফে জাম্পার ওয়্যার আসলে সোল্ডার করতে হয়। এখানে দেখুন আমি কাজটি করতেছি, এই যে এভাবে হালকা করে টাচ করে জাম্পার ওয়্যারটি আটকাতে হবে। এখন আটকে গেছে, আর এখানে কিন্তু হাজার হাজার লাইন আছে, যার কারণে অবশ্যই সোল্ডারিং আয়রন ভালো হতে হবে এবং ঘষা মাজা করা যাবে না। তো পরিমাণ মতো জাম্পার ওয়্যারটি কেটে নিব, ঠিক কতটুকু আমার প্রয়োজন হচ্ছে। এরপর এই মাথাতেও একটু আগে সোল্ডার করে নিব। আর এখানে যে জায়গাটিতে আমি লাগাবো মানে ওই টেস্ট পয়েন্ট, সেই জায়গাটিতেও সোল্ডার করে নেব এইভাবে। এখানে অবশ্য লাগানো সহজ, অনেকে এটা পারবেন, কিন্তু কফ এর মধ্যে যে সোল্ডার করতে সেটাই কিন্তু আসলে ঝামেলা করে ফেলেন অনেকে। এখানে সোল্ডার করতে পারবেন, এটা হচ্ছে এখানে টেস্ট পয়েন্ট দিয়ে দেওয়াই আছে। ওকে, আমি জাম্পার ওই টেস্ট পয়েন্টে কানেকশন করে দিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে টিভিটি অন করে দেখা যে কী ধরনের পরিবর্তন ঘটলো, আদৌ কাজটি কমপ্লিট হলো কি না, বা আরও কোনো সিগন্যাল মিসিং আছে কিনা। তো এই জন্য টিভিটা আবার অন করতেছি আপনাদের সামনেই, দেখি কি অবস্থা। অন হয়ে গেছে, দেখুন আলহামদুলিল্লাহ কাজটি কমপ্লিট হয়ে গেছে এবং পুরো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, আলো এবং সব কিছুই চলে আসছে। এই যে মেনু বার, সব কিছু একদম পারফেক্টভাবে আসছে এবং একদম শুধু একটি সিগন্যাল মিসিংয়ের কারণে মূলত স্ক্রিনটি ব্ল্যাক হয়েছিল। এই যে সাইডে এখানে জাম্পারটি করলাম,
তো আশা করছি আজকের এই কাজটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। দেখা হবে আগামী ভিডিওতে।